Yo, yo, I'm like an addict, do I gotta have it. I ain't even playing, got a really bad. আপনারা সবাই ভালো আছেন, নিয়ে চলে এসেছি নতুন একটা রিভিউ ভিডিও। আর আজকে রিভিউ করতেছি ARCMT009 হবসটি। আমরা রিসেন্টলি কদিন আগে অর্ডার করেছিলাম, আমাদের চলে এসেছে। ব্ল্যাক কালার অর্ডার করেছিলাম, ব্ল্যাক আর রেড, এটাই ভালো লেগেছে আমার কাছে। আর আমরা কয়েকটা জিনিস জেনে রাখি, আমাদের সামনের যে হবসটা আছে সেটার ওজন হচ্ছে 151 গ্রাম, আর পিছনের যেটা আছে সেটা হচ্ছে 257 গ্রাম। আর অনেকটা হালকা আর অনেকটা স্মুথ, কারণ কি সামনে 2 বিয়ারিং হবস আর পিছনে 4 বিয়ারিং হবস। এখানে পাও রয়েছে 6টা, মানে যেটা ক্লিক হয় যার জন্য শব্দটা বেশি হয়। এখানে 6টা রয়েছে, অন্যটায় 2টা কি 4টা থাকে বা 3টা থাকে, কিন্তু এটাই রয়েছে 6টা। আর এখানে আপনারা সীমানোর 8, 9, 10, 11, 12 স্পিড ইউজ করতে পারবেন, XD12ও ইউজ করতে পারবেন। আপনারা যদি হবসটা কিনতে চান তাহলে অবশ্যই কিনতে পারেন হামজা সাইকেল স্টোর থেকে। আর ফেসবুকে হামজা সাইকেল স্টোর দিলেই পেয়ে যাবেন, এখান থেকে অর্ডার করতে পারেন নির্দ্বিধায়, কারণ কি আমি অনেক বছর ধরেই অর্ডার করতেছি। আপনারা নির্দ্বিধায় এখান থেকে অর্ডার করতে পারেন। আর এখন আমরা সাইকেলের পিছনের হবসের সাউন্ডটা শুনবো। সামনে এবং পিছনে দুইটা খুবই স্মুথলি চলতেছে, যেহেতু বিয়ারিংয়ের হবস। আর এটা ভাই থ্রোড এক্সেলটা সম্পর্কে আপনাদের কয়েকটা কথা বলি। আপনারা যদি চান থ্রোড এক্সেল বানায় নিতে পারেন, কমসে কম 500 টাকার মতো খরচ হবে। সেটা নিয়ে আমি ডেডিকেটেড একটা ভিডিও আমি অলরেডি মানে বানানোর জন্য আমার অলরেডি করাও হয়ে গেছে, আমি জাস্ট আপলোড করব। আর আপনারা চাইলে এই হবসটা কিনতে পারেন। আরেকটা আছে 007, সেটাও কিনতে পারেন, এটা হচ্ছে আপনাদের ইচ্ছা। এটার প্রাইসনেস হচ্ছে 5400 টাকা। আপনারা চাইলে কিনতে পারেন, অনেক ভালো। আর আজকের রিভিউ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।